তিন্নি, বিয়েটা তাহলে তো ঠিকই হয়ে গেল। তাহলে তুইও গ্রাম ছেড়ে চলে যাবি? ওভাবে কেন বলছিস? তাছাড়া নদী পেরোলে ওপারেই তো আমার শ্বশুর বাড়ি। যখন ইচ্ছে হবে তখনই চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, জানি তুমি কেমন আসবে। তোমার বর ছাড়লে তবে না তুমি আসবে। কি যে বলিস! সন্ধ্যা হয়ে গেছে, চল এবার বাড়ি ফিরে যাই, নইলে আবার ঘাড়ে শাকচুন্নি চাপবে। তা যা বলেছিস, চল তাহলে বাড়িতেই ফিরে যাই। গ্রামে আবার বিয়ের গন্ধ। আমি থাকতে ওদের বিয়ে হবে? বাজনা বাজবে, আলো জ্বলবে। এই যে ভাই জলিল, তোমাকে খুঁজছিলাম। শোনো ভাই, এই শুক্রবার আমার মেয়ের বিয়ে, তোমাকে কিন্তু আসতেই হবে। এ বাবা, বলো কি? তিন্নির বিয়ে? বাহ বাহ, কতকাল পর গ্রামে বিয়ে বলো তো। ওই ঘটনার পর সবাই তো ভয়ে ছেলে মেয়ে বিয়ে দিতেই ভুলে গিয়েছিল। আহা, ওসব পুরোনো কথা বলে মেজাজটা নষ্ট করো না তো। এবার দেখবে, আমার মেয়ের বিয়ের পর সবাই তাদের ভুল বুঝতে পারবে। তাই যেন হয় ভাই, তাই যেন হয়। তাহলে আমিও আমার ছেলেটার একটা গতি করতে পারি। আচ্ছা ভাই, তাহলে আসি। বোঝোই তো, মেয়ের বিয়ে কত কাজ। হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি যাও। আর হ্যাঁ, কোনো সাহায্য লাগলে নির্দ্বিধায় ডেকো। আমিও তাহলে এবার আসি। মা, তুমি আবার কাঁদছো? কি করব মা, আজ তো তুই পর হয়ে যাবি, এই ঘরটা আমার শূন্য হয়ে যাবে। ধুর, কি যে বলো! আমি তো আজ যাবো আর কালই আবার ফিরে আসবো। পাগলি মেয়ে আমার, ওটা তো শ্বশুর বাড়ি, অমন হুট করে বললে কি আর আসা যায়? ওসব আমি জানি না। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। ওই তো রিনা চলে এসেছে। দাও তো মা, তোমার বান্ধবীকে ভালো করে সাজিয়ে দাও দেখি। তোকে কি সুন্দর লাগছে তিন্নি। আপনি আসুন খালা, আমি ওকে নিয়ে আসছি। হয়েছে হয়েছে, তোমাকে আর নিয়ে যেতে হবে না, আমি একাই যেতে পারবো। মা, তুমি রিনাকে নিয়ে একটু যাও দেখি, আমি একটু পরেই আসছি। মেয়ের লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। চলুন তো খালা, আমরা চলে যাই। ওর যা ইচ্ছা ও তাই করুক। আজ আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। সৃষ্টিকর্তা, তুমি আমার বাবা মাকে ভালো রেখো। আমি থাকতে তোর বিয়ে? তা তো আমি হতে দেব না। এই গ্রামে আমি থাকতে কিছুতেই কারো বিয়ে হবে না, হলে সেটা আমার হবে। ওরে বাবারে, শাকচুন্নি! কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমায়! কে তোকে বাঁচাবে? আমার হাত থেকে কে তোকে বাঁচাবে? খুব বিয়ে করার শখ, তাই না? জানিস না এই গ্রামে আমার অভিশাপ আছে। আমার আগে কারো বিয়ে আমি হতে দেব না। কি ভয়ঙ্কর দেখতে! দয়া করে আমায় মেরো না, দয়া করে আমার প্রাণে বাঁচতে দাও। প্রাণে বাঁচতে চাস? তাহলে যে তোকে অনেক কষ্ট সইতে হবে। পারবি তো? সব পারবো, তবু দয়া করে আমার প্রাণে মেরো না। বেশ, তাহলে চল আমার সাথে। শাকচুন্নি তিন্নিকে ঘাড়ে চাপিয়ে উড়ে উড়ে পুকুর ঘাটে আসে। ওরে বাবারে, ছাড়ো, ছাড়ো আমায়! কেন? তুই না বললি প্রাণে বাঁচতে চাস? তাহলে যে আমার কথা মানতে হবে। বেশ, তুমি যা বলবে আমি সব শুনতে রাজি আছি, তবু আমার প্রাণে মেরো না। তাহলে আজ থেকে পুতুল হয়ে ঝুলে থাক আমার কাছে। শাকচুন্নি জাদু করে তিন্নিকে একটা বউ পুতুল বানিয়ে গাছে ঝুলিয়ে রাখে। বিয়ে করার খুব শখ, তাই না? এবার ঝুলে থাক আমার কাছে। বলো মা, আর দেরি করো না, বলো কবুল।